দর্শক আসসালামু আলাইকুম। কনফিডেন্স ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো। আমাদের বিভিন্ন সময় কোশ্চেন আসে, হাঁটুতে অনেক সময় শব্দ হয়, কট করে শব্দ হয়। অনেকে বলেন যে আমরা নিচ থেকে যখন উপরে উঠতে যান তখন শব্দ হয়, অনেকে আবার বসতে গেলে শব্দ হয়, অনেকে সিঁড়ি বেয়ে যখন আরও উপরে উঠতে যান তখনও শব্দ হয়। এর কারণ কি এবং করণীয় কী? দর্শক, আমরা যদি একটু কারণ চিন্তা করি, আমরা যদি হাঁটুর অ্যানাটমিক্যালি যদি আমরা চিন্তা করি, হাঁটুটা হচ্ছে একটা কমপ্লেক্স জয়েন্ট। বডির সবচেয়ে কমপ্লেক্স জয়েন্ট হচ্ছে হাঁটু, যেটাকে আমরা মেডিকেল ভাষায় নি জয়েন্ট বলি। এই জয়েন্টটাকে যদি আমরা আর্টিকুলেশন চিন্তা করি তাহলে দেখা যায় এটার সাথে অনেকগুলো হাড়, লিগামেন্ট, সাইনোভিয়াল ফ্লুইড অনেক কিছু জড়িত। তো দর্শক, বিশেষ করে যাদের বয়স 40 আপ, মহিলাদের আরও আগেও হতে পারে, 40 আপ যাদের বয়স 40-এর উপরে, তাদেরই আমাদের একটা গঠনতান্ত্রিক পরিবর্তন চলে আসে, হাড়ের ক্ষয় তৈরি হয়। যেমন বিশেষ করে জয়েন্টের মাঝখানে যে কার্টিলেজগুলো থাকে, আমরা যদি একটু চিন্তা করি, এটা একটা সুস্থ হাড়। এই হাড়ের ভিতরে ফ্লুইড থাকে, লিগামেন্ট থাকে, এটাকে আমরা বলি প্যাটেলা। তো দেখা যায় যখনই হাড়টা এভাবে যখন মুভ করে, ঠিক হাড়ের এই অংশে এবং এই নিচের অংশে দুই পাশে একটা কাভারিং থাকে, যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলি কার্টিলেজ। তো স্বাভাবিক তো এই কার্টিলেজটা যখন ক্ষয় শুরু হয়, তখন ওই জায়গাটা উঁচু নিচু হয়ে যায়। অর্থাৎ যেই হাড়টা আমার খুব মসৃণভাবে যেটা স্মুথলি যেটা মুভিং হতো, সেটা আর স্মুথলি মুভিং হয় না। যখনই দুই পাশ থেকে ক্ষয় শুরু হয় তখনই কট করে শব্দ হয়, কারণ তখন ফ্রিকশন হয় ভিতরে, মুভমেন্ট করতে করতে ভিতরে একটা ফ্রিকশন হয়। তো দর্শক, এই যে ফ্রিকশনটা হয়, ফ্রিকশন হয়ে গেলে কি হচ্ছে, ভিতরে ইনফ্লামেশন হচ্ছে, অনেক সময় ফ্লুইড কালেকশন হচ্ছে, আবার ওই জায়গাটা অনেক সময় ফুলে যাচ্ছে, অনেক সময় লাল হয়ে যাচ্ছে, অনেক সময় টেন্ডারনেস হচ্ছে, ধরার সাথে সাথে পেইন হচ্ছে, ওখানে হাত দিলেই পেইন হচ্ছে। দর্শক, এই যে কমপ্লেইনগুলা, এটাকে রিমুভ করার যদি আমরা ওয়ে চিন্তা করি, সেটা হচ্ছে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট। আপনি যদি এই জাতীয় হাঁটু ব্যথা, যাদের শব্দ হচ্ছে, কট করে শব্দ হচ্ছে এবং ভিতরে ইনফ্লামেশন আছে, আমরা যদি এটাকে রিমুভ করার চিন্তা করি, তাহলে একমাত্র চিকিৎসা হচ্ছে ফিজিওথেরাপি। এই যে হাড় ক্ষয়জনিত প্রবলেম, অস্টিওআর্থ্রাইটিসের যে প্রবলেম, এর ফিজিওথেরাপি যদি আমরা চিন্তা করি কি হতে পারে, আমরা বিভিন্ন প্রকার ইকুইপমেন্ট, বিভিন্ন প্রকার মডালিটিস, যেমন সাউন্ড ওয়েভ ভাইব্রেশন হতে পারে, হাই ফ্রিকোয়েন্সি কারেন্ট হতে পারে, মাসেল স্টিমুলেশন হতে পারে। এটা হচ্ছে আমাদের একটা ইলেকট্রিক ডিভাইস মেকানিজম। এরপর যদি আমরা চিন্তা করি ফিজিক্যাল এক্সারসাইজ, যেমন যাদের এই জাতীয় শব্দ হচ্ছে, তারা যদি ফিজিওথেরাপিস্টের পরামর্শ মতো বেশ কিছু এক্সারসাইজ, যেমন স্ট্রেংথেনিং এক্সারসাইজ হতে পারে, স্ট্রেচিং হতে পারে, তারপর হচ্ছে মাসেল পাওয়ার ডেভেলপ করার জন্য আইসোমেট্রিক এক্সারসাইজ হতে পারে। এই এক্সারসাইজগুলো যদি ঠিকমতো করা যায়, তাহলে কি হবে, হাঁটুর উপরের অংশ এবং নিচের অংশ, দুই ধাপের যে মাসেলগুলা, মাংসপেশিগুলা, সেগুলো স্ট্রং হবে, শক্ত হবে। তাহলে কি হবে, আপনার এই শব্দটা যেমন কমে যাবে, অন্যদিকে পেইন কমে যাবে, আবার আপনি স্টেবল ফিল করবেন আগের চেয়ে। এর পাশাপাশি যেটা আপনার দরকার, বিশেষ করে যেহেতু আপনার বয়স হচ্ছে, ফুড সাপ্লিমেন্টারি দরকার। যেমন কিছু ভিটামিন ঘাটতি হতে পারে, ভিটামিন D3 ঘাটতি হতে পারে, ক্যালসিয়াম ঘাটতি হতে পারে, মিনারেলের ঘাটতি হতে পারে। এগুলোকে ফুড সাপ্লিমেন্টারি দিয়ে আপনাকে কভারেজ করতে হবে। তো দর্শক, এই জাতীয় হাঁটুতে যাদের শব্দ হয় এবং অস্টিওআর্থ্রাইটিস পেইন জাতীয় যারা ভুগতেছেন, তারা অবশ্যই আপনার নিকটস্থ কোনো ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেবেন। তাহলে আপনি এই ব্যথা থেকে মুক্ত হতে পারবেন এবং আপনার এই হাঁটুর শব্দ কমে যাবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। যাদের এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস বা শেয়ার করবেন। আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখবেন, অথবা আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ফোন দেবেন, আমরা বিস্তারিত আরও জানাবো। দর্শক, আজকে এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।